ভিউয়ার্স, আপনাদের আমাদের মিস্টার বিজু চ্যানেলে স্বাগত জানাই। তো ভিউয়ার্স, এসএসসি জিডি কনস্টেবলের কিন্তু অ্যাডমিট কার্ড পাবলিশড হয়ে গিয়েছে। অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। তো কীভাবে ডাউনলোড করবেন সেই লাইভ প্রসেস আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা সবাই কিন্তু মোবাইল থেকেই ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনারা সর্বপ্রথম গুগলে চলে আসবেন এবং ডান দিকে যে 3 ডট রয়েছে সেখানে ক্লিক করে আপনারা এটিকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো এরপর গুগলে সার্চ করবেন ssc.nic.in। তো সার্চ করার সঙ্গে সঙ্গে দেখবেন আপনাদের সামনে অনেকগুলো লিঙ্ক খুলে যাবে। তো ফার্স্ট লিঙ্কে ক্লিক করে আপনারা চলে আসবেন। তো দেখুন আপনাদের সামনে কিন্তু এরকম পেজটি খুলে যাবে। তো ভিউয়ার্স, একটু স্কিপ করবেন না, হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। আমি আপনাদের সম্পূর্ণ লাইভ প্রসেস দেখিয়ে দিচ্ছি, মোবাইল থেকেই কীভাবে ডাউনলোড করবেন সেই প্রসেস। তো ভিউয়ার্স, উপরের দিকে দেখবেন অ্যাডমিট কার্ড বলে একটি অপশান রয়েছে, সেখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তো এখানে আপনারা কি করবেন, প্রথম যে অপশানটি রয়েছে ইস্টার্ন রিজন স্টাফ সিলেকশন কমিশন, ইস্টার্ন রিজন যে ইস্যুটি রয়েছে লিঙ্কটি, সেখানে আপনারা ক্লিক করে দেবেন ইউআরএল। তো ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি অপশান আসবে, আপনারা সিম্পলি এখানে ওকে করে দেবেন। তো ওকে করার পর দেখুন আপনাদের সামনে এরকম একটি পেজ খুলে যাবে। তো এখানে দেখুন 2 নম্বর যে অপশানটি রয়েছে নো ইউর স্ট্যাটাস অ্যান্ড ডাউনলোড ই অ্যাডমিট কার্ড অফ কনস্টেবল। তো কিছুদিন আগে কিন্তু এখানে ছিল শুধুমাত্র স্ট্যাটাস দেখার জন্য, ই অ্যাডমিট কার্ডটি ছিল না, এবং এটি কিন্তু 11 তারিখ পাবলিশড হয়েছে, আপনারা দেখতে পাবেন। তো সিম্পলি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখুন আপনাদের সামনে রেজিস্ট্রেশন, আপনারা এখানে কিন্তু দুভাবে ডাউনলোড করতে পারবেন এবং স্ট্যাটাস দেখতে পাবেন। ফার্স্ট হলো আপনাদের রোল নম্বর বা রেজিস্ট্রেশন আইডি। তো আপনাদের কাছে কিন্তু রোল নম্বর এখনও নেই। তো রোল নম্বর যারা দেখেছো তাদের কাছে তো অবশ্যই আছে, যারা এখনও দেখোনি তারা কি করবে, যখন ফর্ম ফিল আপ করেছিলে যে রেজিস্ট্রেশন নম্বরটি ছিল সেখানে এখানে বসিয়ে দেবে। বা আপনারা রেজিস্ট্রেশন নম্বর যদি ভুলে যান সেক্ষেত্রে ক্যান্ডিডেট নেম, অর্থাৎ যার নামে অ্যাপ্লাই করা হয়েছে তার নাম এবং তার ডেট অফ বার্থটি দিয়ে এবং শেষে যে ক্যাপচা কোডটি রয়েছে সেখানে দিয়ে নেক্সট করলেই কিন্তু দেখতে পাবেন। তো আমি রেজিস্ট্রেশন আইডি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো সিম্পলি আপনারা কি করবেন, এখানে রেজিস্ট্রেশন আইডিটি বসিয়ে দেবেন। তো আমি বসিয়ে দিলাম। এরপর ক্যাপচা কোডটি এখানে বসিয়ে দেবেন। ক্যালকুলেশন আমি করে নিচ্ছি 9 + 9 = 18। এরপর আপনারা সিম্পলি নেক্সট করে দেবেন। তো নেক্সট করার পর দেখুন আপনাদের সামনে এরকম অপশানগুলো চলে আসবে। তো এগুলো একটু দেখে নেবেন, এরপর সিম্পলি ওকে করে দেবেন। তো ওকে করার পর দেখুন আপনাদের সামনে কিন্তু সব কিছু চলে আসলো। তো আপনাদের রোল নম্বর, রেজিস্ট্রেশন আইডি, অ্যাপ্লিকেন্ট নেম, ফাদার্স নেম, ডেট অফ বার্থ, ডেট অফ এক্সাম কবে হবে, রিপোর্টিং টাইম এবং এক্সাম সিটি। এরপর আপনাদের যদি কোনো কারণে রিজেক্ট হয়ে থাকে সেই কারণটি কিন্তু এখানে উল্লেখ করা থাকবে। যেহেতু এই ক্যান্ডিডেটের কিন্তু রিজেক্ট হয়নি তাই এখানে এক্সাম দিতে পারবে। তো একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখতে পাবেন যে ক্লিক অন রোল নম্বর টু ডাউনলোড ই অ্যাডমিট কার্ড। তো রোল নম্বরে ডাউনলোড ক্লিক করলেই কিন্তু আপনারা অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো দেখুন এখানে বলা রয়েছে কি এই ই অ্যাডমিট কার্ডস ফর দ্য ক্যান্ডিডেটস হুজ এক্সামিনেশন ইন শিডিউল ফ্রম 16/11/2021 to 18/11 আর নাও অ্যাভেলেবেল। তো যাদের এক্সাম 16 নভেম্বর থেকে 18 নভেম্বর তারাই একমাত্র কিন্তু এখানে আপাতত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, এবং যে সমস্ত ক্যান্ডিডেটের এক্সাম কিন্তু দেরি আছে তারা এখন ডাউনলোড করতে পারবেন না। আপনারা মনে রাখবেন যে প্রত্যেক ক্যান্ডিডেট এক্সাম শুরু হওয়ার 5 দিন আগে থেকে কিন্তু এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, 5 দিন আগে থেকে কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো এক্সাম ডেট থেকে শুরু করে 5 দিন গুনবেন, সেদিন থেকেই কিন্তু আপনারাই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আপনারা স্টার্টে চলে আসবেন এবং রোল নম্বর যে অপশানটি রয়েছে সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গেই আপনাদের সামনে দেখুন নতুন একটি পেজ খুলে গেল। এখানে হিন্দি দিয়ে অনেক কিছু লেখা রয়েছে। তো এখানে আপনারা কিভাবে এক্সাম দিবেন, কিভাবে কোশ্চেনগুলো দেখবেন, সব কিছু কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে। তো আপনারা সবাই অবশ্যই এই অপশানটি এগুলো দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনারা, তো এখানে ইংলিশ হিন্দি দুইভাবেই দেওয়া রয়েছে, আপনাদের যেটি সুবিধা হবে আপনারা কিন্তু সেটা দেখে নেবেন। দেখে নেওয়ার পর সিম্পলি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এখানে যে টিক বক্সটি রয়েছে এখানে চেক করে দেবেন এবং ডাউনলোড ই অ্যাডমিট কার্ড যে অপশানটি রয়েছে সেখানে আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ডাউনলোড অপশান চলে আসবে। তো আপনারা সিম্পলি এখানে ডাউনলোড করবেন। তো একটু ওয়েট করবেন, ডাউনলোড হয়ে কিন্তু অটোমেটিক আপনাদের সামনে পিডিএফ ফাইল খোলা অপশান চলে আসবে। দেখুন চলে আসলো। তো আপনাদের যেটি সফটওয়্যার থাকবে সেই অনুযায়ী এখানে আমরা খুলে নেবেন। তো আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি এখানে খুলে। তো দেখুন এই যে খুলে গেল। তো এখানে কিন্তু 7 পাতার মোট একটি পিডিএফ রয়েছে। এখানে আপনাদের করোনা সার্টিফিকেট, ভ্যাকসিন সার্টিফিকেট শুরু করে সব কিছু এখানে রয়েছে। তো আপনাদের কোন রিজন, স্টাফ সিলেকশন কমিশন, তো আপনাদের হেল্পলাইন নম্বর, ইমেল আইডি সব কিছু কিন্তু দিয়ে দেওয়া রয়েছে হিন্দি এবং ইংলিশ। তো আপনাদের যেটি সুবিধা হবে সেটি দেখে নেবেন। তো দেখুন এখানে কনস্টেবলস অর্থাৎ জিডি ইন সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্স, এনআইএ, এসএসএফ,
অ্যান্ড রাইফেলস জিডি ইন আসাম রাইফেলস এক্সামিনেশন 2021। তো আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার, বারকোড, আপনাদের রোল নাম্বার, এরপর আপনাদের একটি এক্সামিনেশনের পাসওয়ার্ড লাগবে। এক্সামিনেশনের সময় কম্পিউটার, আপনারা তো জানেন কম্পিউটার এক্সাম দিতে হবে, তো সেই পাসওয়ার্ড কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। তো আপনাদের এক্সাম ডেট, এরপর আপনাদের রিপোর্টিং টাইম এবং কখন আপনাদের প্রবেশ এন্ট্রি ক্লোজ হয়ে যাবে সব কিছুই কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে। এখানে নেম, ডেট অফ বার্থ, আপনাদের ছবি, আপনাদের কী ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছিলেন, জেন্ডার, অ্যাড্রেস, ফটো, সিগনেচার এবং সব কিছুই এখানে আপনাদের চলে আসে। এর পাশাপাশি আপনাদের ডেট অফ এক্সাম কটা থেকে কত পর্যন্ত হবে, আপনাদের এক্সামিনেশন ভেন্যু সব কিছু কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এরপর নিচের দিকে যাবেন তো এখানে কিন্তু আপনাদের কোন কোন বিষয়ে এক্সাম হবে, কতর মধ্যে সব কিছু দিয়ে দেওয়া রয়েছে। দেখুন, জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং 25, জেনারেল নলেজ অ্যান্ড জেনারেল অ্যাওয়ারনেস 25, এলিমেন্টারি ম্যাথামেটিক্স 25 এবং ইংলিশ কিংবা হিন্দি যেটি সিলেক্ট করেছেন সেখানে আপনাদের 25। সব মিলিয়ে আপনাদের 100 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এরপর আপনাদের জেনারেল কিছু গাইডলাইন্স দিয়ে দেওয়া রয়েছে, তো আপনাদের কী কী করণীয় সেগুলো কিন্তু এখানে আপনারা অবশ্যই পড়ে নেবেন। এরপর দেখুন, অ্যাডভাইজারি ফর ক্যান্ডিডেটস রিগার্ডিং কোভিড-19, তো কোভিড-19 সম্পর্কে আপনাদের কিছু এখানে তথ্য দিয়ে দেওয়া রয়েছে। এরপর এখানে দেখবেন কোভিড-19 সেলফ ডিক্লারেশন ফর্ম, তো এই ফর্মটি অবশ্যই আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং এখানে যে ডিটেলসগুলো বলা রয়েছে সেই ডিটেলসগুলো কিন্তু আপনারা ফিল আপ করবেন, ফিল আপ করে সঙ্গে নিয়ে যাবেন, না হলে কিন্তু আপনাদের এক্সাম হলে ঢুকতে দিবে না। তো এই একইভাবে হিন্দি যেগুলো উপরে দেখলেন সেগুলি আবার এখানে, ইংলিশ যেগুলো দেখলেন সেগুলো আবার এখানে হিন্দিতে দেওয়া রয়েছে। তো আপনাদের খুশি, আপনাদের যেটি ভালো মনে হবে ইংলিশ কিংবা হিন্দি সেটাই আপনারা এখান থেকে বের করে নেবেন, নিয়ে কিন্তু চলে যাবেন। তো ভিউয়ার্স, এডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটের পরীক্ষা 18 তারিখের মধ্যে রয়েছে তারা সবাই কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করে নাও। এরপর যাদের পরীক্ষা এর পরে রয়েছে তারা কিন্তু এক্সামের 5 দিন আগে থেকেই এই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। কোনো অসুবিধা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমরা হেল্প করব। এর পাশাপাশি এখানে যে হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে বা ওয়েবসাইট কিংবা কন্ট্যাক্ট ইমেল আইডি, তো সেগুলোতেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম সব আপডেট সবার আগে পাওয়ার জন্য।